এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এটা তো থাকবে 8,500, এটা তো 9,500 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে। 20 থেকে 23% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফ্রিজে। 2023 সাল উপলক্ষে কিছু কিছু মডেলে 23% ডিসকাউন্ট থাকবে। 380 লিটার একটা ফ্রিজ সারা মাসে 100 টাকা বিল আসবে। 100 টাকা বিল আসবে। এটা অবিশ্বাস্য, আসলে বিল আসবে 100 টাকা। আসলে বিল আসবে। প্রত্যেকটা ফ্রিজে 100% কপার লেখা আছে। কপার না, 100% কপার যদি প্রমাণ করতে পারে 1 টাকা পুরস্কার। এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে। সবগুলো ফ্রিজে আপনার হাত দিয়ে ভলিউম বাড়াতে হয় কমাতে হয়। এটা টাচ করে কমাতে হয়। নতুন একটা মডেল আসছে 919 লিটার। ওটা হলো আপনার স্মার্ট, মোবাইল দিয়ে অপারেটিং করা যায়। মানে ওইটা মোবাইল দিয়ে অপারেটিং করা যায়। যদি কেউ নেয় আপনার 22,600 টাকা ডিসকাউন্ট পাবে। এটা কি এক পাশ ডিপ এক পাশ? হ্যাঁ, কোন পাশটা হলো আপনার ডিপ, এটা পুরোটা নরমাল। এটা হলো নিচে ডিপ, হ্যাঁ ডোর সিস্টেম। এটা হলো আপনার উপরে ডিপ নিচে নরমাল 50-50। যারা আপনার ওই যে দোকানের জন্য আপনি নেয়, হ্যাঁ এটা নিতে হবে। এটা হলো আপনার পুরোটা নরমাল। এটা হলো আপনার ডিপ ফ্রিজ। দেখেন ভিতরে কিন্তু ভালো স্পেস আছে। এটা হলো আপনার কত লিটার? 115 লিটার। এটা হলো আপনার 50 লিটার। এই যে ছোট ডিপ এটা পুরো নরমাল। যদি কেউ চায় আমাদের এখানে এসি আছে, হ্যাঁ এসিতে আপনার ডিসকাউন্ট থাকবে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি। এছাড়াও টিভি আছে, টিভিতে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। ওয়াশিং মেশিন এবং ছোট মাল যা আছে সব, ওভেনটা দেখেন, ওভেনগুলি, চুলা, ওয়াশিং মেশিন কেউ নেয় 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত। লাইফে সফল হতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আমি মামুন জারির দেশের বিভিন্ন পণ্যের পাইকারি ব্যবসায়ী এবং কারখানাগুলো ভিজিট করে ব্যবসায়িক তথ্যগুলো সংগ্রহ করি এবং এটাকে ভিডিওর মাধ্যমে আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করি, যাতে করে আমার ভিডিও দেখে কোথা থেকে কম দামে ভালো মানের পণ্য এবং কিভাবে ব্যবসা করলে সফল হতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যান খুবই সহজে। তাই আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায় খুব সহজে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আপন ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনাদের ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ ফ্রিজের কালেকশন আপনার এখানে আছে। জি আলহামদুলিল্লাহ। যেটা বললেন আজকে একটা বিশাল ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ বিশাল ডিসকাউন্ট দিব, যেটা সারা বাংলাদেশের ইতিহাসে সেরা প্রাইসে আপনি আজকে সেরা প্রাইসে ডিসকাউন্ট দিব। মার্সেল ব্র্যান্ডের আপনার টিভি ফ্রিজগুলো আপনি সেল করবেন। হ্যাঁ মার্সেল ব্র্যান্ডের আপনার টিভি, ফ্রিজ, এসি সব আছে আপনার কাছে? সব আছে আমাদের। আপনার মার্সেল হলো আপনার ওয়ালটনের একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ওয়ালটন গ্রুপেরই মার্সেল আর ওয়ালটন দুটাই। আমাদের দুটো প্রোডাক্ট আছে अवेलेबल, দুটাই সেম প্রোডাক্ট, সেম ওয়ারেন্টি, সেম গ্যারান্টি, সেম রেট। আচ্ছা, তো আমরা মার্সেলের কাছে দেখাবো, মার্সেল কি যে মার্সেল ওয়ালটন দুটাই আমাদের কাছে হবে अवेलेबल। অবশ্যই দেখবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করেন, কিভাবে আসবে? অ্যাড্রেস হলো আপনার এটা ঢাকার বলা হয় পানকেন্দ্র, আপনার যাত্রাবাড়ি, সাদাবাদ, মতিঝিল, এটা মাঝামাঝি হলো ধলপুর কমিউনিটি সেন্টার, গোলাপবাগ মাঠ বলা হয়। গোলাপবাগ মাঠের সাথে ধলপুর কমিউনিটি সেন্টারের সাথে আমাদের শোরুম ওয়ালটন এন্ড মার্সেল শোরুম। এখানে আসলে আমাদের সব প্রোডাক্টগুলো আপনি পাবেন। আচ্ছা, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার স্ক্রিন উপর ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো দেওয়া থাকবে। ভিডিওটা শেয়ার দিয়ে তারপরে রাখলে নেক্সট ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনার চলে আসতে সুবিধা হবে। আপনারা কি ডিলার নাকি ভাই? হ্যাঁ, আমরা ডাইরেক্ট কোম্পানির অথরাইজড ডিলার, এক্সক্লুসিভ ডিলার বলা হয় যেটা। আচ্ছা ঠিক আছে, তো কিভাবে শুরু করতে চাচ্ছেন আজকে? কোনটা দিয়ে শুরু করবেন? আমরা শুরু করব জাস্ট এটা বলে দিই কোন কত টাকা ডিসকাউন্ট। আমরা আজকে সর্বোচ্চ আপনার 20 থেকে 23% ডিসকাউন্ট থাকবো। 20 থেকে 23% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফ্রিজে। 2023 সাল উপলক্ষে কিছু কিছু মডেলে 23% ডিসকাউন্ট থাকবে। ও 23 সাল উপলক্ষে 23% ডিসকাউন্ট, কিছু মডেলে 23% ডিসকাউন্ট থাকবে, কিছু মডেলে 23% ডিসকাউন্ট থাকবে, আর সবগুলো 20% ডিসকাউন্ট থাকবে। 20%। আর আমার ডিসকাউন্ট দেওয়ার পর আমরা ডিসকাউন্ট দেব, ডিসকাউন্ট দেওয়ার পর যদি কেউ এসে নিয়ে যায় তার জন্য স্পেশাল কিছু করা হবে। আচ্ছা, আর কি ছাড় দাও? হ্যাঁ, যদি তার যে এসে নিয়ে যাবে তার খরচে, আর যদি কেউ অর্ডার দেয় তাহলে আমরা ডেলিভারি ফ্রি দেব, ওখানে ওই ডিসকাউন্ট থাকবে। রাইট, ওকে। ডেলিভারি ফ্রি দিবেন ডিসকাউন্ট থেকে? হ্যাঁ, ঢাকা সিটিতে ডেলিভারি ফ্রি, ডিসকাউন্ট 20% ও থাকবে। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি থাকবে। ওকে ফাইন, এটা দিয়ে শুরু করেন তাহলে। হ্যাঁ, আমরা শুরু করতেছি যে এটাতে আপনি ডিসকাউন্ট পাবেন, পরে আপনার 8 ডিসকাউন্ট। এটা বলবো এটা কত সিফট একবার ডিটেইলস যদি আলোচনা করতে? আমি ডিটেইলস আলোচনা করব, একটু আমি সাইজ বাই সাইজ করে দিব। আচ্ছা, এটা তো বড় 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এটা থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট। এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট। এটা তো থাকবে আপনার 8,500 টাকা ডিসকাউন্ট। 8,500 টাকা ডিসকাউন্ট। এটা তো থাকবে 8,500। এটা তো 8,500 টাকা ডিসকাউন্ট। এটা তো 9,500 টাকা ডিসকাউন্ট থাকবে। এটাতে 9,000 ডিসকাউন্ট থাকবে। এটা তো থাকবে 8,000 প্লাস। এটা তো 8,000 টাকা ডিসকাউন্ট, এবং সর্বোচ্চ 8, 10, 5 ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটাতেই কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে। আমরা প্রথম শুরু করব আপনার ফার্স্ট ফ্রিজ দিয়ে। ফার্স্ট, হ্যাঁ ওকে, ফার্স্ট ফ্রিজ দিয়ে শুরু করব, বড় সাইজ দিয়ে শুরু করব। আচ্ছা, ফার্স্ট দিয়ে আমরা শুরু করব প্রথমে। হ্যাঁ, সেটা কোনটা? এটা হলো ফার্স্ট। আচ্ছা আচ্ছা, ওকে। ওয়ালটনের ফার্স্ট ফ্রিজ সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, ইনভার্টার করা আছে। হ্যাঁ, এটা মার্সেল কি ওয়ালটন থেকে ওয়ালটন দেওয়া যাবে। ওকে, হ্যাঁ, এটা ইনভার্টার টেকনোলজি, যা কারেন্ট বিল আসবে সর্বোচ্চ 100 টাকা কারেন্ট বিল আসবে সারা মাসে। সর্বোচ্চ 100 টাকা কারেন্ট বিল, সর্বোচ্চ। এটা অবিশ্বাস্য ভাই, ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এটা কত সেফটি? এটা হলো আপনাকে এখন আমি বলে দিই, কত লিটার বা কত অনেকে মানে শুরু মিডিয়া বলে সেফটি হিসাব, কারণ এখন ওয়ালটনের মার্সেল এখন সেফটি হিসাব হয় না। আচ্ছা, কি লিটার হিসাবে, রাইট। হ্যাঁ, এটা হলো আপনার মার্সেলের সবচেয়ে বড় সাইজটা, যেটা সবচেয়ে বড় সাইজ। হ্যাঁ, 385 80 লিটার।
380 লিটার একটা ফ্রিজ সারা মাসে 100 টাকা বিল আসবে। 100 টাকা বিল আসবে, এটা অবিশ্বাস্য। আসলে বিল আসবে 100 টাকা, কন্টিনিউ প্রসেস চললে, কন্টিনিউ। এটা ইনভার্টার টেকনোলজি, যে ইনভার্টার ছাড়া ওটা আপনার সর্বোচ্চ 200 টাকা বিল আসে। আচ্ছা, তাহলে এটার মার্কেট প্রাইস কত ছিল, আপনি কত রাখছেন? আমি বলে দিচ্ছি, এটা আপনার ইনভার্টার টেকনোলজি প্লাস এনার্জি সেভার 5 স্টার র্যাকিং, এন্ড আপনার এটা হলো আপনার ভোল্টেজ স্টেবল দেওয়া আছে, লাগবে না। এটা মার্কেট বিল হলো আপনার 50,490 টাকা। 50,490 টাকা অনলাইন প্রাইস। অনলাইন প্রাইস যদি মার্কেটের ওয়েবসাইটে গিয়েও দেখে তো সেক্ষেত্রে 50,490 টাকা। আপনি 20% না 23% দিচ্ছেন এটাতে? আমি এটাতে সর্বোচ্চ দিব আপনাকে 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট থাকছে হলো আপনার এই ফ্রিজে। এটা কতদিন থাকবে? এটা ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সারা বছরের জন্য রাখার জন্য। এই বছর পুরো 23 সালটা? তবে আপনি সারা বছর পাবেন, কোম্পানি মূল্য কমবে বা বাড়বে তার থেকে 20%। ও আচ্ছা, যদি কোম্পানির প্রাইস বেড়ে যায় তাহলে ওখান থেকে, যদি কমে যায় ওখানে 20%। আচ্ছা, ওকে ফাইন। তাহলে প্রাইস কত আসছে? এটা আপনার ডিসকাউন্ট মূল্য দিয়ে পড়বে আপনার 40,400 টাকা। 40,400 মানে 10,000 টাকা ডিসকাউন্ট। 10,100 টাকা ডিসকাউন্ট। 10,100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন হলো 380 লিটার এই ফ্রিজে। সারা মাস চলবে, মাত্র 100 টাকা বিল আসবে। 100 টাকা বিল আসবে। ঢাকার ভিতরে নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি এন্ড ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ফাইন। আর ঢাকার বাইরে চার্জ প্রযোজ্য। রাইট। এরপর এটা ভিতরে দেখাই দিই আপনাকে। ওকে, ভিতরের সাইডটা দেখাচ্ছি। উপরে শ্যাফট হবে, এর উপরে ডিপ, নিচে নরমাল। রাইট। হ্যাঁ, চমৎকার। এখানে আপনার এই যে দুই সাইড পকেট আছে, নরমাল দুই সাইড পকেট আছে, এগুলো অনেক শক্ত। আর এটা বলে যে আপনার এটা তো ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট মার্সেল, আপনার ওয়ালটন থেকে মার্সেল একটু গর্জিয়াস হয়, এক্সপোর্ট কোয়ালিটি হয়, এক্সপোর্ট কোয়ালিটি। রাইট। হ্যাঁ, ওকে। তো এটার প্রাইস হলো মাত্র 40,400 টাকা। 400 টাকা। 400 টাকা। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন? এরপর দেখাবো এটা একটা ছোট ফ্রস্ট। ওটা থেকে একটা ছোট। এটাও কি ফ্রস্ট নাকি? এটাও ফ্রস্ট। ফ্রস্টের মানে এটা ওটা থেকে একটা ছোট। হ্যাঁ, এটা হলো আপনার 348 লিটার। 348 লিটার। 48 লিটার। ওকে, হ্যাঁ হ্যাঁ। এটা হলো এরো ইনভার্টার টেকনোলজি। এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে। ও, এখানে ডিসপ্লে শো করবে? হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, সবগুলো ফ্রিজ আপনার হাত দিয়ে ভলিউম বাড়াতে হয়, কমাতে হয়। এটা টাচ করে কমাতে পারবে। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে। চমৎকার। এটা হাতের টাচে চলবে। হ্যাঁ, এটা ফুল ব্ল্যাক, একদম ডিপ ব্ল্যাক, একদম ব্ল্যাক। এটার উপর আপনার ডিপ পকেট না নরমাল পকেট আছে। এটা ডিপ পাবেন, এটা হলো নরমাল পকেট। ওকে, দেখতে পাচ্ছেন। চমৎকার। আর একটা জিনিস দেখা দিই, ওয়ারেন্টি পেপারস দেখা দিই। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনে থাকছে এটা? ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, এক যুগ। মানে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। কম্প্রেসার যদি 12 বছরের ভিতরে নষ্ট হয়ে যায় তাহলে টোটাল কম্প্রেসার চেঞ্জ করে দিবেন। এক বছরের ভিতরে যদি কম্প্রেসার সমস্যা হয়, ফ্রিজ চেঞ্জ, টোটাল ফ্রিজ চেঞ্জ। আচ্ছা, ফ্রিজ এক বছরের ভিতরে কোনো সমস্যা কম্প্রেসার, এক বছরের ভিতরে কম্প্রেসারের সমস্যা হলে ফ্রিজ চেঞ্জ করে দিব। হ্যাঁ, আমি দেব না, কোম্পানি দিবে। আচ্ছা, আর 12 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, কম্প্রেসার চেঞ্জ করে দিবে। কম্প্রেসার চেঞ্জ করে দিবে। এই যে দেখেন আপনি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পাস গ্যারান্টি, আপনার সেলস সার্ভিস 5 বছর। আচ্ছা আচ্ছা। আর আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনেন, আমার থেকে না, যেখান থেকে কিনেন, আপনার হোম সার্ভিস। আচ্ছা, ওকে। হ্যাঁ, হোম সার্ভিস, কাস্টমার কেয়ার নাম্বার দাও, বাসায় গিয়ে সার্ভিস করে দিবেন। এই যে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে না? রাইট। হ্যাঁ, বাসায় গিয়ে সার্ভিস করে দিবেন। ফ্রিজ নিয়ে সার্ভিসিং সেন্টার আসতে হবে। সার্ভিসিং সেন্টার আপনার বাসায় চলে যাবে। আপনার ফোন দিলে আপনার সার্ভিস হবে। রাইট। সারা বাংলাদেশ থেকে পাবেন। তাহলে এটার মার্কেট প্রাইস কত, আপনি কত দিচ্ছেন এটা? এটা হলো ওটাতে একটা ছোট, এটা মার্কেট প্রাইস হলো 50,490 টাকা। 50,490 টাকা, ডিসকাউন্ট মূল্য 40,400 টাকা। 40,400 টাকা। যেহেতু এটা একটু স্মার্ট, কারণ এটা ডিসপ্লেটা হলো একদম ডিজিটাল ডিসপ্লে। ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদের? এটা ছোট এক সাইজ, এটা ইনভার্টার টেকনোলজি। এটা ইনভার্টার টেকনোলজি, মানে কারেন্ট বিলটা একদম নামমাত্র কারেন্ট বিল। এটা শেপটা নিউ শেপ দেখতে পাচ্ছেন। চমৎকার ফুলের একটা প্রিন্ট করা। হ্যাঁ, এই ইনভার্টার হলো আপনার 341 লিটার। 341 লিটার, প্রাইস হলো 46,990 টাকা। মার্কেট প্রাইস। হ্যাঁ, এটা পকেটগুলো একটু ওইগুলো একটু বড় পকেট, এই সাইড পকেটগুলো ডিপের পকেট বড়। হ্যাঁ হ্যাঁ, এটা উপর ডিপ, নিচে নরমাল। নিচে হলো নরমাল। ওকে, বুঝতে পেরেছি। এটা কত ডিসকাউন্ট দিয়ে কত রাখছেন এটা আপনি? এটা হলো আপনার 46,990 টাকা রেট। 46,990 টাকা পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 37,600 টাকা। 37,600 টাকা। জি। আচ্ছা, 37,600 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটা তো 20% ডিসকাউন্ট এন্ড ঢাকা সিটির মধ্যে ফ্রি ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে আপনার 1000 থেকে 2000 টাকা চার্জ, মানে ফ্রিজ ক্যাটাগরি অনুযায়ী, সাইজ বড় ছোট অনুযায়ী চার্জ। আর আরেকটা কথা, আমরা প্রত্যেকটা ফ্রিজ আপনার বিভিন্ন আপনার কালার আছে, কালার বা মডেল চাইলে দেওয়া যাবে। এই যে প্রত্যেকটা মডেলের ভিতরে বিভিন্ন কালার আছে। হ্যাঁ, কালার আপনি ফোন কলের মাধ্যমে এটা দেখতে পারবেন। ওকে, সমস্যা নাই। তারপর দেখাবো, এটা হলো সিলভার কালারের ভিতরে। এটা হলো আপনার 307 লিটার। 307 লিটার মডেল। এটা হলো 307 জিডিএল মডেল। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার উপরে ডিপ, এটা উপরে অনেক বড়। হ্যাঁ, আর এটার নরমালটা হলো নিচে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটা নিচে নরমাল, উপরে হলো আর প্রত্যেকটা ফ্রিজ আপনার ডোর লক করার
তালা চাবি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই আপনারা দিয়েই দিবেন। হ্যাঁ, লক দিয়ে দিবেন। এটা কিন্তু খুব স্মার্ট, একদম আউটলুকিংটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হলো আপনার মার্কেট প্রাইস হলো 43,990 টাকা। ভাই কত ছাড় দিবে? এটা ডিসকাউন্ট দেওয়া আসবে আপনার 35,000 টাকা করবে। 35,000, 35,000 টাকা করে ডিসকাউন্ট মূল্য বরাবর 35,000, বরাবর 35,000 প্লাস আছে 35 টাকা বরাবর। তাহলে 9,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে এই ফ্রিজটাতে, মাত্র 35,000 টাকা আপনারা এটা নিতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি সবগুলোর মধ্যেই। এটা হলো আপনার 316 লিটার B9 GDEN মডেল। এটা হলো GDEN মডেল। এটা নতুন একদম 2023 এর কালারটা 2023 এর কালার। জোস, কিন্তু মনে হচ্ছে যে ফুলটা বাস্তব ফুটে আছে এটার ভিতরে। এই যে আপনার ডিপ, এটা হলো ডিপ, নিচেটা হলো নরমাল। নিচেটা হলো নরমাল। ওকে, এই দেখতে পাচ্ছেন ভালো স্পেস আছে রাখার মতো, অনেক দেয়া আছে। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক মজবুত। ওকে, এগুলার প্রাইস কত করে রাখছেন? 42,990 টাকা রেট। ওখান থেকে আপনার 20% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, 20% ডিসকাউন্ট দেওয়া আসবে আপনার 34,400 টাকা। 34,400 টাকা কিন্তু আপনারা এই টিভিটা নিতে পারবেন। সাথে ঢাকা সিটিতে ফ্রি ডেলিভারি পাচ্ছেই। হ্যাঁ, এন্ড ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে 1000 থেকে 2000 চার্জ প্রযোজ্য থাকবে। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটার মডেল হলো MCIB GDEN। এটা হলো আপনার 312 লিটার। এটা 312 লিটার, 50 অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। আচ্ছা, CIB মডেল 312 লিটার। ওকে, এটার উপরে ডিপ, এটা উপরে ডিপ, নিচে আর নরমাল। নিচে হলো আপনার নরমাল দেখতে পাচ্ছেন। ওকে, নিচে নরমাল, উপরে ডিপ। এটা রেট হলো আপনার 45,490 টাকা। 45,490 টাকা রেট। এটা হলো অনলাইন প্রাইস। হ্যাঁ, কোম্পানি রেট। আর আমরা ডিসকাউন্টে রাখবো 36,400 টাকা। 36,400 টাকা। 36,400 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনারা এখান থেকে নিতে পারবেন। ওকে, চমৎকার। এরপর আমরা আরেকটা ফ্রিজে চলে যাচ্ছি। এইটার একটা কালার আমরা এখানেও দেখেছি। এটা জাস্ট একটু সাইজে ছোট আর না, ওটা হলো আপনার দেখেন, ওই কালারটা হলো আপনার একটু অন্য কালার। এটা হলো আপনার গোল্ডেন কথা বলছিলাম আর কি, ডিজাইনটা সেম। হ্যাঁ, এটা হলো আপনার মেরুন কালার। ফুল, হ্যাঁ, ফুল একই কিন্তু কালার চেঞ্জ। এটা আপনি ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এটা হলো আপনার 282 লিটার। 282 লিটার B8B GDL মডেল। এর উপরে ডিপ, পরে থাকবে ডিপ, আর নিচে হলো আপনার নিচে হলো নরমাল। রাইট, চমৎকার। ওকে, এটা রেট হলো আপনার 42,990 টাকা। 42,990 টাকা। এটা হলো অনলাইন প্রাইস কোম্পানি রেট। আর ডিসকাউন্ট হলো পড়বে 34,400 টাকা। 34,400 টাকা কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন এখান থেকে। তারপর হ্যাঁ, এটা সেম মডেল, বাট এটা ডোরটা ডিজাইন করা। হ্যাঁ, ডোরটা ডিজাইন করা, কিন্তু ডোরটা চেঞ্জ করা। ওটা হলো আপনার 42,990 টাকা। এটা হলো আপনার 39,990 টাকা। 39,990 টাকা কম। এটাতে 2,000 টাকা এটাতে কম। একই সাইজ। হ্যাঁ, কোম্পানির 2,000 টাকা কম। এটা ইনভার্টার টেকনোলজি। ভিতরে হলো আপনার ডিপ, উপরে আর নিচে হলো আপনার নরমাল। হ্যাঁ, এটা আপনি আপনার বিসিএম ডোর বলা হয়, সিআর মডেল। এই ডোরগুলো আপনার হলো ডাইরেক্ট ফিটিং করা পুরো। ওকে, চমৎকার। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন? এটা হলো কোম্পানির আপনার 39,990 টাকা। ওখান থেকে আপনার 40,000, ওখানে আপনার 20% ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট পড়বে হ্যাঁ প্রায় 8,000 ডিসকাউন্ট 32,000 টাকা পড়বে। 8,000 টাকা ডিসকাউন্ট থাকছে, প্রায় মানে দাম আসতেছে হলো 32,000 টাকা। হ্যাঁ, ডাইরেক্ট 32,000 টাকা, মানে 31,990 টাকা আর কি। হ্যাঁ হ্যাঁ, 32,000 টাকা। এন্ড ডেলিভারি ফ্রি থাকছে। ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে, এরপর আরো একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, এটা হলো আপনার, এটা কিন্তু ইনভার্টার সিস্টেম না। হ্যাঁ, ইনভার্টার সিস্টেম না। ইনভার্টার মানে সবগুলো মডেল ইনভার্টার হয় না। আচ্ছা, ওকে, কিছু কিছু মডেলে বড় যে 23% কোনটাতে ডিসকাউন্ট দিবেন? হ্যাঁ, ওটা আমরা সব ভিডিও সবার শেষে দেখাবো। 23% ডিসকাউন্ট থাকবে। ওকে, হ্যাঁ, এটা হলো আপনার 252 লিটার। 252 লিটার। এটা হলো 29,990 টাকা। ওটার মতো রেট। এটা হলো উপরে আপনার নরমাল। হ্যাঁ, এটা নিচে ডিপ। হ্যাঁ, এত সবগুলো দিচ্ছেন আপনার উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা আচ্ছা, এটা হলো নিচে ডিপ। হ্যাঁ, ডয়ার সিস্টেম। নিচে দেখেন যেটা ডিপ, এটা ডয়ার সিস্টেম। এটা কিন্তু বেটার অপশন। হ্যাঁ, ডয়ার সিস্টেম থাকাটা কিন্তু খুব ভালো। আইস ডয়ার আর নিচে 4টা বড় বড় ডয়ার আছে। আর ডিপের মধ্যে হয় কি, যদি এরকম খোলা থাকে না, দেখা যায় আপনি পেছনে মাংসটা রাখলেন, সামনে মাছটা রাখলেন। এখন মাংসটা আপনার আগে প্রয়োজন, মাছটা পরে, তখন দেখা যায় বের করতে খুব ঝামেলা হয়ে যায়। আর ডয়ার সিস্টেম থাকলে দেখা যায় আপনি এটাতে মাছ রাখলেন, এটাতে মাংস রাখলেন, এটা নিচেতে মুরগি রাখলেন, সবজি রাখলেন। চমৎকার সিস্টেম। এটা পার্ট বাই পার্ট রাখতে পারবেন। পার্ট বাই পার্ট আপনি কিন্তু প্রত্যেকটা খাবার রাখতে পারবেন। উপরে ডিপ, উপরে নরমাল, নিচে ডিপ, নিচে ডিপ। হ্যাঁ, এটা হলো আপনার 252 লিটার। 29,990 টাকা। ডিসকাউন্ট হলো 32। এটার পার মান্থ কারেন্ট বিল কেমন আসবে? এটা পার সর্বোচ্চ 200 টাকা। সর্বোচ্চ 200 টাকা আসবে। সর্বোচ্চ 200 টাকা। 150 থেকে 200 টাকা। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি, দেখেন এটা আটা মডেল দেখো। এটা 250 লিটার বলা, 250 লিটার। 250 লিটার 50 লিটার B5X মডেল, GDX মডেল। এটা উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে, এটা নিচে নরমাল, উপরে ডিপ। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনার নিচে চকি দেওয়া আছে। নিচে চকি দেওয়া আছে প্রত্যেকটা ফ্রিজে। চকি তো এটার সাথে অটো চলে যাবে। এটা আপনার বলতে হবে না, চকি চলে হ্যাঁ। যাবে। ওকে, এটা হলো আপনার 39,990 টাকা মার্কেট প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্ট মূল্য 32,000 টাকা।
ডিসকাউন্ট মূল্য থাকছে হলো 32,000 টাকা। এটা ফ্রন্ট লুকটা একদম রোমান্টিক টাইপের। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখাবো এটা হলো আপনার নতুন একটা কালার, হ্যাঁ একদম সবুজ কালার। ওয়াও, সবুজ কালার। এটা হলো হ্যাঁ উপরে চোখের প্রশান্তি পাওয়া যায় এগুলো দেখলে ভাই, চমৎকার। উপরে ডিপ আর নিচে নরমাল। নিচে হলো নরমাল। ওকে, দেখতে পাচ্ছেন অনেক অপশন আছে, রাখার তাক দেয়া আছে। ওকে, এটা আপনার 244 লিটার, হ্যাঁ আপনার B4D মডেল, GDL মডেল। এটা কোম্পানির হলো আপনার 38,790 টাকা। আপনার আফটার 20% ডিসকাউন্ট পাবেন 31,000 টাকা। 31,000 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা এখান থেকে নিতে পারবেন। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি আপনাদেরকে, তারপর দেখাবো এটা হলো মানে আমাদের কিন্তু সব বড় থেকে ছোট দেখাচ্ছি, আর সবগুলো কিন্তু ফার্স্ট। এখন যা দেখাচ্ছি এখন সবগুলো ফার্স্ট। ফার্স্ট মানে কি, মানে এটা কি আইস জমবে, সেমি ফার্স্ট বলা হয়, মানে ডিপে মোটামুটি আইসটা জমবে। হ্যাঁ, আবার দেখা যায় অনেক সময় কি হয়, ফার্স্ট দেখাবো ওটা তাই জমবে, খাবারটাও জমে এবং আইসটাও ওয়াল জমে যায়, এটা প্রবলেম। শুধু খাবারটা আইস হবে আর বাকিটা হবে না। হ্যাঁ, খাবারটা আইস হবে, আর যে আপনার ফার্স্ট হবে আপনার খাবার আইস হবে, আপনি যাই রাখেন তাই আইস হবে ডিপে। আর ডিপে মোটামুটি আইস জমবে। হ্যাঁ, আর মানে ফার্স্টের সুবিধা হলো আপনার যদি কারেন্ট না থাকে দীর্ঘ সময়, হ্যাঁ হঠাৎ করে কারেন্ট চলে গেলে দেখা যায় 24 ঘন্টা 48 ঘন্টা কারেন্ট না থাকে, ফার্স্টে ব্যাকআপ দেয়। রাইট, ফার্স্টে ব্যাকআপ দেয়, নন ফার্স্টে ব্যাকআপ দেয় না। রাইট, হ্যাঁ ওকে, বুঝতে পেরেছি। এটা ছোট দেখাবো অ্যাক্সেস। এটা হলো আপনার 223 লিটার B2C মডেল, GDL মডেল। এটা হলো আপনার উপরে ডিপ নিচে নরমাল 50-50। এটা আপনার ডিপও লাইট হবে আর নরমাল লাইট হবে, দুই জায়গায় লাইট জ্বলবে। হ্যাঁ, দুইটাই অটো, মানে ডোর ওপেন করলে লাইটটা জ্বলবে, দোনো পাশে লাইট জ্বলবে। রাইট, ওকে। এটার প্রাইস কেমন আসতেছে? এখানে হলো 36,990 টাকা। 36,990 টাকা। ওইখান থেকে আপনার 20% লেস দিয়ে আসবে, 36,990, 20% লেস, পরে আপনার 29,600 টাকা। 29,600 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা এখান থেকে নিতে পারবেন। তারপরে দেখাচ্ছি হলো এরপরে এটা আপনার হলো আপনার ডয়ার সিস্টেম করা আছে। ডয়ার সিস্টেম করা আছে। এটা হলো আপনার 218 লিটার। 218 লিটার। এটা আপনার উপরে নরমাল, উপরে হলো নরমাল আর নিচে হলো ডিপ। ওয়াও, চমৎকার ডিপ, একদম ডয়ার সিস্টেম। হ্যাঁ, ডয়ার সিস্টেম ডিপ। ওকে, আর ডয়ার সিস্টেমগুলি মোটামুটি আমাদের ঢাকা সিটিতে অনেকে মানে নেয়, কম নেয়, কিন্তু ঢাকার বাইরে অ্যাভেলেবল নেয়। রাইট, হ্যাঁ। ওকে, ডয়ার সিস্টেমটা আবার দেখা যায় যেহেতু ডিপ, ডয়ারটা আবার খুলে কোনো সমস্যা হবে না? না, কোনো সমস্যা হবে না। আবার যদি কেউ চায়, আমি আগে দেখা দিই, যদি কেউ চায় যে আমি ডয়ার ইউজ করবো না, ডিপ বড়, মানে ডয়ার সিস্টেম হয় ডিপটা বড় হয়, সে চাইলে ডয়ারটা খুলে রেখে দিতে পারবে। ও আচ্ছা, সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ডয়ার খুলে আপনি অন্য জায়গায় রেখে দিলেন। হ্যাঁ, সে চায় ডয়ার খুলে রেখে ডিপ ইউজ করতে পারবে। রাইট, ওখানে রাখ দেওয়া আছে, ডিপ ইউজ করতে পারবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে বরফের কারণে আবার ডয়ারটা আটকে যায় নাকি, এরকম কোনো বরফের কারণে যদি ওরকম দীর্ঘ সময় তারা যদি কেউ আপনার না খুলে ডিপ, অনেক সময় খুলতেছে না, দেখা যায় আইস জমে গেছে, তখন আপনার খুলে আপনার 30 সেকেন্ড 1 মিনিট খুলে রাখলে হবে ডিপটা, তখন ডয়ারগুলো ছেড়ে দিবে। ওকে, বুঝতে পেরেছি। আর যদি কেউ চায় ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবে। ওকে, এটা হলো 38,790 টাকায় ওখান থেকে নিতে পারবেন। 200 কত লিটার? এটা 218 লিটার। ওকে, ওটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 31,000 টাকা। 31,000 টাকা নিতে পারবেন। ওকে, এটা হলো 31,000। এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার 213 লিটার। এটা হলো 2A3 GDL মডেল, 213 লিটার। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, এটা হলো আপনার উপরে ডিপ, হ্যাঁ, আর এই নিচে নরমাল। নিচে নরমাল। রাইট, এটা যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট। আমরা বলি যে এটা মানে এটা সহজে কোম্পানি কম বাড়ায়, কারণ বেশিরভাগ মিডিয়াম ফ্যামিলি, ছোট ফ্যামিলি কিনে ইউজ করা হয়। ওকে, এটা 34,790 টাকা কোম্পানি মূল্য। ওখান থেকে ডিসকাউন্ট দেওয়া আসবে আপনার 27,800 টাকা। 27,800 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা এখান থেকে নিতে পারবেন। ওকে, তারপর দেখাবো একটা 176 লিটার। 176 লিটার একটা দেখাবো, একটু 6 GDL মডেল। হ্যাঁ, উপরে ডিপ, আর নিচে নরমাল। নিচে নরমাল। ওকে, উপরে ডিপ হলো, নিচে হলো নরমাল। এটার প্রাইসটা কত? 31,990 টাকা রেট। ওখান থেকে আপনার 20% ডিসকাউন্ট দেওয়া আসবে 25,600 টাকা। 25,600 টাকা নিতে পারবেন। তারপরে এটা দেখো, এটা আপনার ছোটর ভিতর ডয়ার সিস্টেম। ছোটর ভিতরে ডয়ার সিস্টেম 172 লিটার। A7G GDSS মডেল। ওকে, এটা উপরে নরমাল আর এই নিচে ডিপ। হ্যাঁ, ওকে, নিচে ডয়ার সিস্টেম ডিপ। এটার প্রাইসটা কেমন আসবে ভাই? 34,990 টাকা। এটা তো অনলাইন প্রাইস। হ্যাঁ, অনলাইন প্রাইস। এটা হলো আপনার 177 লিটার। নেট ভলিউমটা কি ভাই? আসলে নেট ভলিউমটা কি? নেট ভলিউমটা হলো আপনার যেটা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আর গোরস বডি হোম এটা ক্যাপাসিটি রাইট। আর নির্ভুল আপনি রেট ওটা রাখতে পারবেন। রাইট। যদি আপনার যদি এই যে মানে পুরো ফ্রিজের মূল হলো আপনার গোরস বলা হয়, গোরস বলি আমার শুধু নির্ভুল আপনার রেট রাখতে পারবেন, ওটা হলো আপনার 175 লিটার, আর গোরস হলো 177 লিটার। তো আপনার 177 লিটার উপরে আপনার মডেলটা নির্ভর করে। বুঝতে পেরেছি। মানে জি মানে আপনি ধরতে পারেন জি মানে এ বি সি ডি ই এফ জি 7 আসে, এতে মানে 1 বুঝাইছে, রাইট। 1 এ 177 177। ওকে, বুঝতে পেরেছি। ওই মডেল উপরে লিটারটা নির্ভর করে ওইভাবে। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ। এটা 34,990 টাকা রেট, আর ডিসকাউন্ট মূল্য হবে 28,000 টাকা। 8,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা ডিসকাউন্ট প্রাইস হলো 28,000 টাকা। ওকে, এরপরে একদম মিনি সাইজে, একদম মিনি সাইজে লাস্ট ফ্রিজ দেখাবো। হ্যাঁ হ্যাঁ। এটা হলো আপনার 1B6 বলা হয়, 1B6 GDEL, একদম ছোট ফ্যামিলির জন্য, একদম দুইটা পার্ট, পুরো ডিপ নিচে নরমাল। রাইট। ওকে, এটা হলো আপনার কত লিটার? এটা হলো 132 লিটার। 32 লিটার, হ্যাঁ 25,990 টাকা। এটা কিন্তু অনলাইন প্রাইস দেয়া আছে কোম্পানি রেট। হ্যাঁ, ওয়েবসাইট গিয়ে আপনি সার্চ করলে পাবেন। ডিসকাউন্ট দেওয়ার পরে 20,800 টাকা, 20,800 টাকা এটা নিতে পারবেন। অনলি 20,800 টাকায় আপনি ফ্রিজটা আর এখানে আরো কিছু মডেল আছে, এটা আমাদের সবগুলো আমি দেখাইছি, বাট এগুলো সবগুলো অন্য কালার। রাইট। ও, এটা এগুলো দেখানো হয়েছে, মানে সেম মডেলেরই, জাস্ট কালারগুলো একটু ডিফারেন্ট। কালারগুলো ডিফারেন্ট, আমাদের কাছে अवेलेबल মাল আছে, अवेलेबल কালার আছে। উনি কিন্তু একটা কথা বলেছিল যে আপনি যে মডেলটা নেবেন প্রত্যেকটা মডেলের अवेलेबल কালার আছে, আপনারা ওনাদের সাথে ডিটেইলস কথা বললে আপনাদের কালারগুলো দেখানো হবে। এখন সব কাছে আপনার মার্সেল, আমাদের কাছে ওয়ালটনও আছে। আচ্ছা, যদি কেউ চায় সেম মডেলই সেম রেট সেম সব, আপনার ওয়ালটন চাইলে ওয়ালটন, মার্সেল চাইলে মার্সেল। কিন্তু আপন ভাই, আপনার এখন পর্যন্ত 23% ডিসকাউন্টে কোনো প্রোডাক্ট দেখলাম না। 30% ডিসকাউন্ট বলছি সবাই লাস্ট, ওটা তো লাস্ট থাকবে। ও আচ্ছা, দেখান না, এখন দেখাবো, দেখার পরে আমরা দেখাবো না, আমরা নন ফোর্স এখন দেখাবো, নন ফোর্স। ওকে, হ্যাঁ নন ফোর্স দেখাবো। হ্যাঁ, এখন নন দেখার পরে ভিডিও দেখছি। ওকে, আপন ভাই, উপরে আমরা যে প্রোডাক্টগুলো দেখছি বা যে ফ্রিজগুলো দেখছি, ওগুলো হলো আপনার ফ্রস্ট, মানে আইসটা জমে যাবে, আর এটার মধ্যে আইসটা জমবে না। হ্যাঁ, আমরা এখন দেখাবো নন ফোর্স ফ্রিজগুলো মডেল দেখাবো। ওকে, আপনি একটু এই পাশে চলে এসে দেখান। আচ্ছা, ওকে, এটা কত লিটার ভাই? এটা হলো আপনার 563 লিটার, 563 লিটার ইনভার্টার টেকনোলজি প্লাস আপনার বোর্ড দেওয়া আছে, এন্ড ডিজিটাল ডিসপ্লে। ও আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লে, একদম আপডেট একটা প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট, আপডেট ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট। আপডেট বলতে পারেন, স্মার্ট বলতে পারছেন, ডাবল ডোর। হ্যাঁ, ডাবল ডোর মানে সাইড বাই সাইড। হ্যাঁ, এটা কি এক পাশ ডিপ, এক পাশ? হ্যাঁ, কোন পাশটা হলো আপনার ডিপ, ওরে বাম পাশটা পুরো ডিপ। এই বাম পাশটা পুরোটা কিন্তু ডিপ। হ্যাঁ, পুরোটা এই যে আপনার পুরোটা পকেট আছে, এখানে 5টা পকেট আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে 1টা 2টা 3টা 4টা 5টা র‍্যাক, একটা ডয়ার হবে, একটা ডয়ার হবে। রাইট। হ্যাঁ, এটা পুরোটা ডিপ। হ্যাঁ, এটা পুরোটা নরমাল, এটা হলো পুরোটা নরমাল। ওকে, এটা আপনার বিদ্যুৎ থেকে আপনার বাড়ানো কমানো তাপমাত্রা ক্যাপাসিটি দেওয়া আছে, এবং বাইরে থেকে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন। রাইট। হ্যাঁ, ওকে, চমৎকার। এটা হলো ডিপ, এটা হলো পুরোটা নরমাল। পুরোটা নরমাল, এখানে আপনার এই ক্যাপাসিটি দেওয়া আছে, কিভাবে কন্ট্রোল করতে হবে। ওকে, হ্যাঁ, তবে এখানে একটা কাটার ভিতরে মানে আপনি কিভাবে ফ্রিজটা চালাবেন, এখানে দেওয়া আছে, রান করবে, এটা টোটাল ডিরেকশনটা এখানে দেওয়া আছে। আপনার যখন এটা ফ্রিজটা কেউ যদি নেয়, আপনার কাস্টমার কেয়ার থেকে আমাদের লোক বাসায় গিয়ে এক্সপার্ট গিয়ে আপনার টোটাল এ টু জেড, যদি কোনো ধরনের প্রবলেম হয়, হ্যাঁ এটা না প্রবলেম যদি কেউ না বুঝতে পারে, আচ্ছা আচ্ছা, মানে শুরু থেকে একদম প্রথম অবস্থায় বাসা কাস্টমারকে লোক দিয়ে ফিটিং করে দিয়ে আসবে, মানে অপারেটিং সিস্টেমটা যদি আপনি না বুঝেন, তো সেই ক্ষেত্রে কাস্টমারকে থেকে লোক গিয়ে আপনাকে দেখা দিয়ে আসবে, আপনি কিভাবে এটা রান করবেন। ওকে, এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে। এটা হলো আপনার ইনভার্টার টেকনোলজি। এটা যদি পুরো মাস জুড়ে চলে তাহলে কত টাকা বিল আসতে পারে? এটা পুরো মাস সর্বোচ্চ 150 টাকা বিল আসবে, সর্বোচ্চ 150 টাকা। একদম অবিশ্বাস্য আপন ভাই, এটা সত্যি সত্যি 150 টাকা। কত লিটার বলছেন? 563 লিটার। 563 লিটারের একটা ফ্রিজ সারা মাস কন্টিনিউ চললে মাত্র বিল আসবে 150 টাকা। এটা অবিশ্বাস্য, এটা ইনভার্টার টেকনোলজির কারণে সম্ভব হচ্ছে। রাইট। ওকে, বুঝতে পেরেছি। তো এটার মার্কেট ভ্যালু হলো আপনার, মানে অনলাইন প্রাইস ওয়ালটনের, আপনি ওয়েবসাইটে গিয়ে সার্চ করলে দেখবেন 94,990 টাকা তাদের প্রাইস দেয়া আছে। কিন্তু আপন ভাই যেহেতু অথরাইজ ডিলার, তো সেই ক্ষেত্রে এখানে একটু অবশ্যই ডিসকাউন্ট দিবেন। আমি বলি যে প্রত্যেকটা ভিডিও 100% কপার লেখা আছে, 100% কপার, এবং কোম্পানি নির্দেশনা যদি কেউ কপার না 100% কপার যদি প্রমাণ করতে পারে 1 লাখ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা পুরস্কার যদি 100% কপার না করতে পারে, সরি প্রুফ করতে পারে 1 লাখ টাকা পুরস্কার। এটার কোম্পানি মূল্য 94,990 টাকা রেট। এটা আফটার ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 76,000 টাকা। 76,000, হ্যাঁ 76,000 টাকা। 94,990 টাকা থেকে কত টাকা কত পার্সেন্ট? 20% ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসছে কত? 76,000 টাকা। 76 বরাবর 76,000 টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। 19,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 19,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এই ফ্রিজটার উপরে। ওকে, আরো একটা ফ্রিজ আছে, সেম থাকবে, জাস্ট ডিজিটাল ডিসপ্লে ছাড়া। যদি কেউ চায় ওটা দেওয়া যাবে। যদি কেউ চায় কাস্টমার যে আমার ডিজিটাল ডিসপ্লে দরকার নাই, ওটা নেব, ওটা দেওয়া যাবে। ওটা তো আপনার 20% ডিসকাউন্ট পাবেন। ওটা হলো এটাতে 5,000 টাকা কম, এটা থেকে ওটা 5,000 টাকা কোম্পানি রেট কম। মানে এটা হলো 94,990 টাকা, আর 89,990 টাকা কোম্পানির মূল্য। ওইখান থেকে আপনার 20% ডিসকাউন্ট দিলে পড়বে আপনার 72,000 টাকা। 72,000 টাকা পড়বে, মানে এটা হলো 76
কেউ ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিলে পরে 72,000। ওকে, আর আমাদের নতুন একটা মডেল আছে, ওটা আমাদের গতকাল সেল হয়ে গেছে, ওটা হলো 6A9 মডেল। 6A9 619 লিটার, 619 লিটার, 619 লিটার। ওটা হলো আপনার স্মার্ট, মোবাইল দিয়ে অপারেটিং করা যায়, মানে ওইটা মোবাইল দিয়ে অপারেটিং করা যাবে। আচ্ছা, ওটার রেট হলো আপনার 1,12,000 টাকা রেট। মানে আপনি চাইলে মোবাইল দিয়ে ফ্রিজ অপারেট করতে পারবেন, এত স্মার্ট ফ্রিজ। আচ্ছা, ওটা হলো 1,12,000 টাকা রেট। ওটা যদি কেউ নেয় আপনার 22,600 টাকা ডিসকাউন্ট পাবে। 22,600 টাকা ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে? পড়বে 89,600 টাকা। 89,600 টাকা, 600 টাকা আপনি নিতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট। ওকে, তারপর দেখাবো এটা হলো আপনার 512 লিটার সিলভার কালারের মধ্যে 512 লিটার নন ফ্রস্ট ইনভার্টার টেকনোলজি। এটা আপনার উপরে ডিপ থাকবে, নিচে থাকবে হলো আপনার নরমাল। ওকে, এটা আপনার চিলের রুম দেওয়া আছে একটা। এটা আপনার সেমি ডিপ বলা হয় এটাতে। আচ্ছা, এখানে আপনার অনেকেই আপনার ওই আইসক্রিম, কেক, চকলেট রাখলে ডিপের মধ্যে কাজ করবে। রাইট। আর উপরে আপনার ডিপ, উপরে আপনার আইস ট্রে আছে, আইস ট্রে। ওকে, নিচে হলো নরমাল, ডিপের পকেট আছে, নরমাল পকেট আছে। রাইট। ওকে, এটার প্রাইস কত? এটা হলো আপনার 65,990 টাকা রেট। 65,990 টাকা। আপনার 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 52,800 টাকা। 52,800 টাকায় কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন এখান থেকে, 52,800 টাকা। ওকে, আচ্ছা, তারপর দেখাবো ওটা থেকে এটা বড়, এটা দেখাচ্ছি, এটা বড় সাইজ। এটা হলো আপনার 430 লিটার। 430 লিটার। হ্যাঁ, ওকে, এটা হলো আপনার 430 লিটার, উপরে ডিপ, নিচে হলো নরমাল। আর আমি বলে দিই আপনার ওই এটা হলো আপনার নন ফোর্স গুলি ডিপগুলি ছোট হয়, কারণ ডিপ আইস জমে না। আচ্ছা, আর ফোর্সের ডিপ আইস জমে, ফোর্সের বড় হয়। রাইট। এটা নন ফোর্স ডিপ আইস জমে না, এই জন্য ডিপটা ছোট, মানে এটা বটরের জন্য। ওকে, উপরে ডিপ আর নিচে নরমাল। এটা প্রাইস কত আসতেছে? এটা হলো আপনার 430 লিটার। 430 লিটার 60,990 টাকা হলো কোম্পানির মূল্য। ওইখান থেকে আপনার 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 48,800 টাকা। 48,800 টাকা নিতে পারবেন। ওকে, 48,800 টাকা। তারপর দেখাবো এটা হলো এটা হলো আপনার বড়ের ভিতরে, নন ফ্রস্টের ভিতরে আর কি ছোট সাইজ। আচ্ছা, নন ফ্রস্টের ভিতরে ছোট সাইজ। হ্যাঁ, এটা হলো আপনার 386 লিটার। 386 লিটার। ওকে, গ্লাস ডোর। এটা দুইটা কালার আছে, আটটা কালার দেখাবো। এটা হলো আপনার 386 জিডিএল মডেল। আপনার 59,990 টাকা এটা মার্কেট প্রাইস। এটা নিচে নরমাল, নিচে নরমাল, আর উপরে হলো আপনার ডিপ। ওকে, আর আপনার ফোর্স নন ফোর্স যেটা নেন সবগুলো 12 বছর গ্যারান্টি, কম পয়সা গ্যারান্টি। আচ্ছা, ওকে, ফাইন। এটা হলো 59,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 48,000 টাকা। 48,000 টাকা পড়বে। 48,000 টাকা কিন্তু আপনি এই চমৎকার আউটলুকিং কিন্তু অস্থির ফ্রিজটা, এই ফ্রিজটা আপনি নিতে পারবেন মাত্র 48,000 টাকা। আচ্ছা, তারপর দেখাবো এখানে হলো ওকে 2F, যারা আপনার ওই যে দোকানের জন্য আপনার নেয়, এটা নিতে পারবেন। এটা হলো আপনার পুরোটাই নরমাল। হ্যাঁ, পুরোটা নরমাল। সাইজ আছে দেওয়া যাবে, আর বড় আছে, এটা ছোট সাইজ। এটা প্রাইস কেমন আসতেছে? এটা আপনি 56,990 টাকা থেকে 20% ডিসকাউন্ট পাবেন। 56,990 টাকা, ওখান থেকে আপনার 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে 45,600 টাকা। 45,600 টাকা আপনি নিতে পারবেন। এবং যদি কেউ চায়, আমাদের এখানে এসি আছে। হ্যাঁ, এসিতে আপনার ডিসকাউন্ট থাকবে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি। 15% ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি, ফিটিং কোম্পানির মধ্যে। এছাড়াও টিভি আছে, টিভিতে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্ট পাবেন। ওয়াশিং মেশিন এবং ছোট মাল যা আছে সব, ওভেনটা দেখেন, ওভেনগুলি, চুলা, ওয়াশিং মেশিন থেকে না 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। রাইট। ওকে, এরপর আমরা আবার অন্য প্রোডাক্ট আছে যেটার উপর বিশাল ডিসকাউন্ট থাকবে, ওটা দেখাবো। ওকে, তো আমরা নন ফ্রস্ট আরো দুইটা আছে, আমরা দেখাচ্ছিলাম। এটা অন্য কালার। হ্যাঁ, এটা হলো আরেকটা কালার, ফুল ব্ল্যাক। রাইট, ফুল ব্ল্যাক। এটা হলো আপনার 386 লিটার ইনভার্টার নন ফ্রস্ট, উপরে ডিপ আর এলো নিচে নরমাল। উপরে ডিপ আর নিচে হলো নরমাল। আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা হলো আপনার সেম একই, মানে এটা কালারটা হলো, ওটা হলো কালারের ভিতরে ছিল চেক, এটা হলো আপনার পুরো ফুল ব্ল্যাক। ওকে, হ্যাঁ, এটা হলো 59,990 টাকা রেট। ওখান থেকে আপনার 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে 48,800 টাকা। 48,800 টাকা। আচ্ছা, এটা হলো আপনার লাস্ট সাইজ, মানে নন ফ্রস্টের ভিতরে সর্বশেষ সাইজ। এটা হলো আপনার 217 লিটার। 217 লিটার। 17 লিটার। 217 লিটার। এটা আপনার ভোল্টেজ সিস্টেম লাগবে না। এটা আপনার নন ফ্রস্টের উপরে ডিপ, আর নিচে হলো নরমাল। আচ্ছা, নিচে হলো নরমাল। ওকে, সবচেয়ে ছোট সাইজ, 217 লিটার, B1G মডেল। এটা হলো আপনার 38,990 টাকা রেট। 38,990 টাকা রেট। ওখান থেকে আপনার 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে 31,200 টাকা। 31,200 টাকা আপনার এই ফ্রিজটা নিতে পারবেন। ওকে, ফাইন। তারপর দেখাবো আমরা ডিপ ফ্রিজ দেখাবো এখন। ডিপ ফ্রিজ আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার ডিপ ফ্রিজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা যদি বড় দেখা এটা 255 লিটার। এটা 255 লিটার। দেখেন ভিতরে কিন্তু ভালো স্পেস আছে, ভালো স্পেস। এটা কি ফয়েল? হ্যাঁ এটা হলো আপনার সিলভার ফয়েল। হ্যাঁ সিলভার ফয়েল। আচ্ছা এটা হলো সিলভার ফয়েল, সবগুলাই কি সিলভার ফয়েল? হ্যাঁ সবগুলো সিলভার ফয়েল। আচ্ছা ওকে। হ্যাঁ এটা ডিপে লাইট হবে এন্ড স্পেস অনেক বড়। লাইটটা তো মানে অটোমেটিক জ্বলবে, অটোমেটিক ডোর ওপেন করবেন তখন লাইটটা জ্বলবে। হ্যাঁ খুলে জ্বলবে। উপরে হলো লাইট, আর উপরে হলো আপনার টেম্পারেচার গ্লাস। টেম্পারেচার গ্লাস দেখতে পাচ্ছেন, চমৎকার অ্যাকোয়ারিয়াম কালারের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আপনার ভোল্টেজ লাগবে না, এটা আপনার 255 লিটার। 255 লিটার রাইট। হ্যাঁ ওকে 255 লিটার মার্কেট প্রাইস হলো 39,990 টাকা মার্কেট প্রাইস। হ্যাঁ ওখানে 20% ডিসকাউন্ট 32,000 টাকা কিন্তু আপনি এই ফ্রিজটা এখান থেকে নিতে পারবেন রাইট। ওকে তারপর যেটা দেখাচ্ছি তারপর 205 লিটার। 205 লিটার একটু ছোট সাইজের, ছোট সাইজ। এটা ডোর ওপেন করার পর লাইটটা জ্বলবে, ভিতরে স্পেসটা দেখে নেন। এটা পুরোটাই হলো ডিপ। পুরোটা ডিপ। ওকে এটা আপনার গ্লাস ডোর, টেম্পারেচার গ্লাস, নতুন কালার। রেট হলো আপনার 34,990 টাকা, অর্থাৎ 35,000 টাকা মার্কেট প্রাইস আছে। আর ডিসকাউন্ট মূল্য পড়বে 28,000 টাকা রেট। 28,000 টাকায় এটা আপনি নিতে পারবেন। তারপর দেখো আপনার সেম প্রোডাক্ট আছে, শুধু সাইজ ছোট বড়। হ্যাঁ এটা হলো 146 লিটার। 146 ডিসকাউন্ট সহ প্রাইসটা বলে দেন একবারে। এটা হলো আপনার পুরো ডিপ। হ্যাঁ আর পুরো ডিপ। তো এটা মার্কেট প্রাইস হলো কত? 29,990 টাকা। 146 লিটার। হ্যাঁ 129,990 টাকা। ওখানে আপনার 20% ডিসকাউন্ট পাবেন। কত আসছে তাহলে? 20% ডিসকাউন্ট পড়বে আপনার 24,000 টাকা পড়বে। 24,000 টাকা। ওকে হ্যাঁ। তারপর দেখো সবচেয়ে ছোট ডিপ, সবচেয়ে ছোট ডিপ 125 লিটার। 125 লিটার। হ্যাঁ সর্বোচ্চ 125 লিটার। এটা আপনার উপরে গ্লাস ডোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কোম্পানি হলো আপনার 26,690 টাকা রেট। হ্যাঁ ওখান থেকে আপনার 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্ট থাকবে। দাম 21,500 টাকা পড়বে। 21,500 টাকা আপনি এটা নিতে পারবেন। ওকে ফাইন, বুঝতে পেরেছি। এরপরে যেটা বলছিলেন যে একদম স্পেশাল ডিসকাউন্ট আছে, সেটা কোনটাতে ভাই? স্পেশাল ডিসকাউন্ট হলো এই যেগুলোতে দিব আমরা। ছোট ফ্রিজ 3টা মডেল আমাদের 8টা ফ্রিজ আছে, আমরা দেখাবো এটা। আচ্ছা তো দেখাচ্ছি, যেটা দেখাতে চাচ্ছিলাম কি, এটা ডোরটা ওপেন করে দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে। এই দেখেন এটা হলো আপনার কত লিটার, এখানে কি বলা আছে? হ্যাঁ দেখেন এটা বলা কত আছে? 115 লিটার। ওকে 115 লিটার এটা। হ্যাঁ এটা পুরোটাই ডিপ। হ্যাঁ পুরো ডিপ। এটা রেট হলো আপনার 17,800 টাকা। 17,800 টাকা, এটা কিন্তু মার্কেট প্রাইস। আর ওখান থেকে আপনার 23% ডিসকাউন্ট পাবেন। 17,800 2023 সাল উপলক্ষে 13,700 টাকা। 13,700 টাকা পড়বে। 13,700 সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছে। সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার 50 লিটার। 50 লিটার। 50 লিটার, এটা পুরোটাই ডিপ। এটা না, এটা আপনার পুরো ডিপ না, এটা ডিপ এন্ড নরমাল। ডিপ নরমাল? হ্যাঁ ডিপ নরমাল আছে। কিভাবে ডিপ? এই ছোট ডিপ। হ্যাঁ এই যে ডিপ, শুধু পড়া ডিপ। দুটোটাই তো একই ডোরের ভিতরে। হ্যাঁ দুটো ডিপ আছে, এই যে ছোট ডিপ, এটা পুরো নরমাল। হ্যাঁ আপনি আমার এটা ডিপটা দেখেন, এটা ডিপ আছে। এটা তো ডিপ আছে। হ্যাঁ এই যে ডিপ, এটা ডিপ। আচ্ছা পুরো নরমাল। ওকে বুঝতে পেরেছি। এটা হলো আপনার 50 লিটার। 50 লিটার। ওটা রেট হলো আপনার 15,000 টাকা। ওখান থেকে আপনার 23% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা 23% ডিসকাউন্ট। 11,500 টাকা পড়বে। 11,500 টাকা আপনি এটা নিতে পারবেন। ওকে এছাড়াও কি আর 23% ডিসকাউন্টে আরেকটা মডেল আছে, আমরা দেখাবো। আর আমাদের কিছু দেখা যায় এখানে টিভি আছে, টিভিতে বললাম সর্বোচ্চ 20% ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি ফ্রি পাবেন। রাইট। ওকে আমরা তাহলে ওই ফ্রিজটা দেখে আজকে ভিডিওটা শেষ করব। ওকে তো সর্বশেষ যে ফ্রিজটা আপনাদেরকে দেখাবো, এটাও ডিপ নরমাল দুটোটাই আছে। এই দেখতে পাচ্ছেন, এটা কি ডিপ? উপরে ডিপ। হ্যাঁ পুরো ডিপ, আর এটা নরমাল। এটা একই ডোরের ভিতরে। এক ডোরের। এটা হলো আপনার 193 লিটার। 193 লিটার এটা। আপনার কোম্পানি হলো আপনার 26,990 টাকা। ওকে আর আপনার 26,990 টাকা আপনার সর্বোচ্চ 23% ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে 23% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 20,800 টাকা। 20,800 টাকা। ওকে 20,800 টাকা। সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। সাথে ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি এন্ড ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে 1,000 থেকে 2,000 চার্জ প্রযোজ্য। রাইট। ওকে বুঝতে পেরেছি। তো আপন ভাই আজকে তো এই পর্যন্তই। হ্যাঁ আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে ভিডিওটা বড় হলে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওতে দারুণ ফ্রিজের কালেকশনগুলো দেখানো হয়েছে একদম রিজনেবল প্রাইসে। তো জানিয়ে দিতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার স্ক্রিন নাম্বার দেওয়া যাচ্ছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।